মাছের ডিমের বড়া। চলুন আজ মাছের ডিমের বড়া রেসিপি তোমাকে দেখাই। প্রথমেই একটা বাটি নেব, তার মধ্যে 300 গ্রাম মতো মাছের ডিম দেব। তারপর 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, চার পাঁচটা লঙ্কা কুচি, থেতো করা আদা রসুন কয়েকটা কোয়া, 4 টেবিল চামচ বেসন, 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ হাফ টেবিল স্পুন গরম মশলা, 1 চিমটে খাবার সোডা, মচমচে হবে বেশ। তারপরেই দিয়ে দেব লেবুর রস অথবা ভিনেগার 1 টেবিল স্পুন, স্বাদ মতো নুন দিয়ে দেবো। আমি এখানে 1.5 চামচ দিয়েছি। তারপরে ওভেনে গ্যাসটা ধরিয়ে নেব। কড়াটা গরম হয়ে গেলেই, আমার কড়াটা গরমই ছিল, 1 বাটি মতো তেল দিয়ে দেবো। তারপর এদিকে ডিমটা ভালো করে মেখে নেব, আলতো আলতো করে খুব সুন্দরভাবে, যাতে মশলাগুলো ঢুকে যায়। তেলটা ওদিকে গরম হতে থাকুক, এটা বেশ ভালো করে মেখে নেব। ভালোভাবে মাখাতে হবে, নইলে মশলাগুলো ঢুকবে না আর মুচমুচেও হবে না, খুব সুন্দর মুচমুচে হবে। একবার বাড়িতে করে দেখবেন। আগে দিয়ে ম্যারিনেট করে রাখলে আরও সুন্দর হবে। আধা ঘন্টা ম্যারিনেট করে রাখলে আরও সুন্দর হবে। তারপর তেল গরম হয়ে যেতেই একে একে বড়াগুলো ছাড়তে থাকবো। বড়াগুলো একটু গোল গোল করে ছোট ছোট করে আমি করব, যার যেমন পছন্দ আপনারা তেমন করতে পারেন। এই যে খুব মুচমুচে, পুরো দোকানের মতো মাছের ডিমের বড়া। এই আমি একবারে 4টে করে দিয়েছিলাম। আপনাদের আরও তেল বেশি থাকলে আপনারা বেশি তেল দিয়ে বেশি করে দিতে পারেন। একটু আঁচটা কমিয়ে দেবেন। এবারে একটু 2-3 মিনিট এরকমভাবেই ভাজা হোক। এই যে আমি কমিয়ে দিলাম গ্যাসের আঁচটা। তারপর 2-3 মিনিট পরে এই যে উল্টে দেব। ওই পিঠটা করা হয়ে গেলে এই পিঠগুলোও উল্টে দেব সুন্দরভাবে। তারপর আরও কিছুক্ষণ রেখে বেশ মুচমুচে হয়ে যাবে। দেখুন, আপনাদেরকে দেখাই কেমন।
দেখুন দাঁড়ান, বেশ লাল লাল হয়ে গেছে। দেখুন বেশ কীরকম গোল্ডেন কালার এসেছে, সুন্দর। ব্যাস একে একে এভাবে তুলে নেব। মুচমুচে মাছের ডিমের বড়া রেডি। এই বর্ষাকালে তো আরও সুন্দর লাগে। একটু সস দিয়ে খেলে সন্ধ্যাবেলায় খুব সুন্দর লাগবে। ব্যাস রেডি আপনাদের গরম গরম মুচমুচে মাছের ডিমের বড়া।